আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঋতু পরিবর্তনের কারণে কিন্তু চারদিকে সর্দি কাশি মহামারী আকার ধারণ করেছে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই ভাইরাসে কুপোকাত। আমি আজকে এমন একটা ম্যাজিক অয়েল তৈরি করে দেখাবো যেটা একদম ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে ইউজ করবেন এবং কিভাবে ইউজ করবেন না এই প্রত্যেকটা ইনফরমেশন ভিডিওতে থাকবে, তাই পুরো ভিডিওটা দেখবেন না টেনে যদি বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করতে চান। প্রথমে যে উপাদানটা লাগছে ম্যাজিক অয়েলটা তৈরি করতে সেটা হচ্ছে এখানে আমি কালো জিরা নিয়েছি। এই কালো জিরাটা আমার আগে থেকে ওয়াশ করা ছিল, কিন্তু যেহেতু আমি আমার বাচ্চার ক্ষেত্রে ইউজ করব তাই এটাকে আমি আবারও ওয়াশ করে নিচ্ছি। বাচ্চাদের স্কিন খুবই সেনসিটিভ থাকে, তাই হাইজিনটা মেনটেন করা খুব জরুরি। খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এইটাকে আমি রোদে শুকিয়ে নেব যাতে এতে কোনো প্রকার পানি না থাকে। পানি থাকলে কিন্তু তেলে দিলে এই তেলটা নষ্ট হয়ে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে। ম্যাজিক অয়েলটা তৈরি করতে দ্বিতীয় যে উপাদানটা লাগছে সেটা হচ্ছে রসুন। আমি এখানে 4 কোয়া রসুন নিয়েছি। রসুনটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটাকে রোদে শুকিয়ে নিচ্ছি। এবার আসি তেলের ক্ষেত্রে। আমি এখানে তেল ব্যবহার করছি একদম খাঁটি সরিষার তেল। আমি সরিষা ভাঙিয়ে তারপর এই তেলটাকে নিয়েছি, একদম খাঁটি। বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই খাঁটি সরিষার তেল ব্যবহার করবেন। বাজার থেকে কিনে কখনোই বাচ্চাদের জন্য এই তেলটা বানাবেন না। আর সবচেয়ে ভালো হয় নিজে সরিষা কিনে তারপর ভাঙিয়ে নেবেন। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে অলিভ অয়েল কিংবা খাঁটি নারকেল তেলটাও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু সর্দি কাশির ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটাই বেশি কার্যকরী, তাই আমি সরিষার তেলটাই নিয়েছি। এবার আসি ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন। আমি আমার বাচ্চাকে 1 মাস পর্যন্ত কোনো ধরনের সাবান, শ্যাম্পু, তেল কোনো কিছুই দেইনি ডক্টরের পরামর্শে, এবং প্রত্যেকটি বাচ্চার ক্ষেত্রেই ডক্টর এই পরামর্শটা দিয়ে থাকেন। আমি আমার বাচ্চাকে এটা 3 মাস বয়স থেকে ব্যবহার করাচ্ছি। আপনারা চাইলে 2 মাস থেকেও করাতে পারেন। অনেক বাচ্চাদের স্কিন খুবই সেনসিটিভ, আবার অনেক বাচ্চাদের স্কিন অ্যালার্জেটিক বাচ্চাদেরকে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করাবেন না, এতে করে স্কিনে প্রবলেম হতে পারে। আর অবশ্যই বাচ্চাকে যে কোনো জিনিস দেওয়ার আগে প্যাচ টেস্ট করে নেবেন। অনেকেই বলতে পারেন আপু প্যাচ টেস্ট জিনিসটা কি? বাচ্চাকে যে কোনো একটা সেফ এরিয়ায় তেলটা লাগিয়ে দেখবেন কোনো রকম রিয়াকশন আসছে কিনা। যদি রিয়াকশন না আসে তাহলে এটা বাচ্চার জন্য সেফ। তো এই হচ্ছে আমার 3টা উপাদান। এখানে আমি 2টা বোতল দেখাচ্ছি, একটা প্লাস্টিক, একটা হচ্ছে কাচের জার। আমি আমার জন্য বানালে এই প্লাস্টিকের বোতলেই বানাতাম, যেহেতু আমি আমার বাচ্চার জন্য বানাচ্ছি তাই আমি কাচের বোতলটা প্রেফার করব, এতে তেলটা অনেক দিন ভালো থাকে। এবার রসুনের কোয়াগুলিকে আমি ভালোভাবে থেতলে নেব, ঠিক এরকমভাবে। যেই জারটার মধ্যে আমি তেলটা বানাবো সেটার মধ্যে থেতলে নেওয়া রসুন দিয়ে দিচ্ছি, এবং সেই সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। আমি কালো জিরা এখানে 1.5 চামচের মতো ব্যবহার করছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি খাঁটি সরিষার তেল। খাঁটি সরিষার তেলের কালারটা দেখে নেবেন কতটা সুন্দর রকমের হয়। নর্মালি বাজার থেকে কিনলে কিন্তু একটু লালচে টাইপের হয়ে থাকে আর ঝাঁঝটা অনেক বেশি, কিন্তু খাঁটি সরিষার তেলে কিন্তু ঝাঁঝটা একটু কম হয়, আর তেলের যে রঙটা আছে সেটাও কিন্তু এরকম লালচে রঙের হয়ে থাকে, ঠিক মধুর মতো দেখতে। জারের মুখটাকে আটকিয়ে নিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মেশানোর শেষে আমি তেলটাকে রোদে দিয়ে দেব। রোদের তাপে তাপে তেলটা হিট হতে থাকবে, এবং এই রসুনের যে কষ, তারপর হচ্ছে কালো জিরা থেকে যেই কষ, এগুলি কিন্তু তেলের সাথে মিশতে থাকবে এই রোদের হিটের মাধ্যমে। দিনের বেলা যখনই আমি এই তেলটা আমার বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করি, আমি এটাকে রোদে দিয়ে নিই আধা ঘন্টা আগে। আধা ঘন্টায় যতটুকু হিট হয় তারপর ওই তেলটা আমি তার শরীরে ব্যবহার করি। আসেন যে আমি রাতে এই তেলটা কীভাবে ব্যবহার করি। রাতে তো আর সূর্য থাকে না, সো সূর্যের তাপে তো আর গরম করা যায় না। তো এখন দেখাচ্ছি আমি রাতের বেলা ইউজ করলে যেভাবে ইউজ করি। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, স্টিলের বাটি। এরও একটা কারণ আছে, সেটা পরবর্তীতে বলছি। যতটুকু তেল আমি একবারে ব্যবহার করব আমি ঠিক ততটুকু তেলই নিয়ে নিচ্ছি স্টিলের বাটিটাতে। এই যে এইটুক পরিমাণে নিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, চুলায় এরকম একটা তাওয়া বসিয়েছি। এই তাওয়ার উপরে দিয়ে ডাবল প্রসিজারে আমি তেলটাকে গরম করব। ডাবল প্রসিজারে গরম করার কারণ হচ্ছে এভাবে তেল গরম করলে তেলের গুণগত মানটা ভালো থাকে। এই যে সামান্য একটু গরম হয়ে আসলে এরকম, তারপরে আমি নামিয়ে নেব। একবারে রসুনটাকে একদম পুড়ে ফেলবো না। তারপর নিজের হাতে নিয়ে অবশ্যই চেক করে নেবেন বাচ্চাদের ক্ষেত্রে দিতে গেলে যে এটা সহ্য করা যাচ্ছে কিনা। একদম যখন কুসুম কুসুম গরম থাকবে ঠিক এইভাবে বাচ্চার পায়ের তালুতে মালিশ করে দেবেন। এই তেলটা পায়ের তালু, হাতের তালু, বুকে এবং পিঠে খুব ভালোভাবে মালিশ করতে পারবেন। পুরো শরীরে দেওয়ার প্রয়োজন নেই, হাতে, বুকে, পিঠে এভাবে দিলেই কিন্তু সর্দি কাশিটা অনেকটাই সেরে যাবে এবং বাচ্চা অনেক বেশি রিলিফ পাবে। বড়দের ক্ষেত্রেও সেম প্রসেসে ব্যবহার করবেন, আর এই তেলটা অনেক দিন ভালো থাকে, তাই স্টোর করে রাখতে পারবেন বেশ অনেক দিন। আশা করছি ভিডিওটি একটু হলেও আপনাদের উপকারের কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।